2024 সালে এসে আপনি যদি একজন ইউটিউবার হতে চান এবং আপনি যদি ভিডিও তৈরি করতে চান এবং একটি ভিডিওকে প্রফেশনাল লুক দেওয়ার জন্য সাউন্ড ইফেক্ট যে কতটা ম্যাটার করে যারা ভিডিও এডিট করে থাকে মাত্র তারাই জানে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ইউটিউবের সকল ধরনের সাউন্ড ইফেক্ট সম্পূর্ণ ফ্রিতে দিব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আপনারা অন্য কোথাও দেখতে হবে না, আপনি এই ফাইলটি ডাউনলোড করে সকল ধরনের সাউন্ড ইফেক্ট এখানে পেয়ে যাবেন আপনার পছন্দ মতো। দেখতে পাচ্ছেন এখানে একটি জিপ ফাইল আমার সামনে রয়েছে। তো আপনারা গুগল ড্রাইভের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই পিন কমেন্ট চেক করুন। থেকে হচ্ছে আমি ফাইলটিকে এক্সট্রাক্ট করে নিচ্ছি। তো আমি এখানে এক্সট্রাক্ট করার জন্য এক্সট্রাক্টের উপর ক্লিক করে ওকেতে ক্লিক করে দিচ্ছি। অবশ্যই ফাইলটি পাসওয়ার্ড দ্বারা প্রোটেক্ট, যারা অবশ্যই স্কিপ করে যাবেন, শুধুমাত্র লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন না, কিন্তু ফাইলটি ওপেন করতে পারবেন না। তো এই পাসওয়ার্ডটা আমি ভিডিওর যে কোনো অংশ হয়তো দিয়ে দিব। তো ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন কোনো রকম স্কিপ না করে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফাইলটি এক্সট্রাক্ট হয়ে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফাইলটি কিন্তু এক্সট্রাক্ট হয়ে গিয়েছে। তো এখানে আমি আমার ফাইলটির ভিতরে ঢুকছি। এখানে দেখতে পাচ্ছেন সকল ধরনের মিউজিক কিন্তু এখানে রয়েছে। আপনি হচ্ছে সাউন্ড ইফেক্ট কিন্তু এখানে আছে, আপনি কি ধরনের সাউন্ড ইফেক্টের প্রয়োজন আছে সকল ধরনের নাম সহ সাউন্ড ইফেক্ট আছে। ইনফ্যাক্ট আপনার এইটা হচ্ছে আপনার যদি আরও প্রয়োজন হয় সাউন্ড ইফেক্ট, আশা করি যে আর প্রয়োজন হবে না, কারণ এখানে অলরেডি এত পরিমাণ সাউন্ড ইফেক্ট রয়েছে এবং যত বড় বড় ইউটিউবার আছে, ইউটিউবাররা আপনার যে সকল সাউন্ড ইফেক্ট ব্যবহার করে থাকে সে সকল সাউন্ড ইফেক্ট কিন্তু এখানে আপনারা ফাইল আকারে পেয়ে গিয়েছেন MP3। তো দেখতে পাচ্ছেন আপনারা জাস্ট হচ্ছে এখানে ডাউনলোড করে আপনারা আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন। কোনো ধরনের কপিরাইট ক্লেমস বা কপিরাইট স্ট্রাইকের কোনো ঝামেলা নেই। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনি ফাইলটি পেয়ে গিয়েছেন। তো এখানে কিন্তু আমি আবারও বলছি পাসওয়ার্ডটি কিন্তু আপনারা ভিডিওর যে কোনো অংশে হয়তো বা পেয়ে যাবেন, তার জন্য ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করুন। এবং হচ্ছে আমি আপনাদেরকে কিছু নাম সহ হচ্ছে আপনাদেরকে সাউন্ড ইফেক্ট সাউন্ডগুলো শোনাই, যাতে করে আপনারা এই নামগুলো মনে রাখতে পারেন বা আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে দেখা গেছে আপনারা এটি সার্চ করে নিতে পারেন।